নোভোসাইড F06 এটা হচ্ছে নোভোসাইড ব্র্যান্ডের এলইডি লাইট, মডেলটা হচ্ছে F06 অ্যান্ড হিয়ার ইজ মাই লাইট। এটাই হচ্ছে নোভোসাইডের F06। জাস্ট বিকজ অফ দ্যাট আমি এটা নিয়ে নিয়েছি। এটার দাম বেশি না, 10W40 লিকুমলি স্ট্রিট। আমি D70 মিন্ডার D70 একটা হর্ন নিয়ে নিয়েছি। এক্সকিউজ মি ভাইয়া, নাম্বার প্লেট কিন্তু খুলে গেছে, পড়ে যাবে এনি টাইম। So hello bhai brothers, welcome to New Shafai 3 and hope you guys are absolutely fit and fine. অনেকদিন পরে চলে আসছি vlog-এ and আসলে ভিডিও তো আপলোড কন্টিনিউয়াসলি করতেছি, ভাবতেছেন হয়তো বা যে কন্টিনিউয়াস ভিডিও হচ্ছে, আসলে ভিডিও কন্টিনিউয়াস হচ্ছিল না। আগের ভিডিওগুলো আপলোড দিচ্ছিলাম, এরই মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল অলরেডি। পেট্রোলের দাম ঠিক 2 ঘন্টার ব্যবধানে পেট্রোল এবং অক্টেনের দাম আর কি 46 টাকা বেড়ে গেছে। সবাই মোটামুটি ব্যাপারটা জানেন। আজকে কিন্তু সেই ব্যাপারে কথা বলতে বেরোয়নি, আজকে বেসিক্যালি বেরোইছি লাইট কেনার জন্য। অনেকদিন ধরে বলতেছিলাম যে বাইকের লাইট সাফিসিয়েন্ট না, লাইট দিয়ে কাজ হচ্ছে না যেটা লাগানো আছে। তো আজকে বেসিক্যালি একটা লাইট আনতে যাচ্ছি, যেটা হচ্ছে নোভোসাইডের। আজকে যে লাইটটা নিব, আমি অনেক রিসার্চ করছি, রিসার্চ করে দেখলাম আমার জন্য বেস্ট কোনটা। তো আমি দেখলাম যে নোভোসাইডের F06 হচ্ছে আমার জন্য বেস্ট। বাট প্রবলেম হয়েছে কি, গতকালকে গেছিলাম হচ্ছে বংশাল, কিন্তু বংশালে নোভোসাইড F06 স্টক আউট। সো স্টক আউট হয়ে যাওয়ার কারণে আসলে আমার আর নেওয়া কালকে পসিবল হয়নি। আজকে অনলাইনের থেকে যোগাযোগ করে আমি যাচ্ছি হচ্ছে আপনার এলিফ্যান্ট রোড বাটা সিগন্যালের সামনে একটা বাইকের শপ আছে, সেখানে আছে নোভোসাইড F06। তো 2550 টাকার কথা হয়েছে, তো সেটাই নিতে যাচ্ছি। লাইটটার স্পেসিফিকেশন কিছু আছে সেটা বলে দিই, যেমন 10,000 লুমেন এবং ওয়াট হচ্ছে 50 ওয়াট। আমার টেনশনটা এই জায়গায় 50 ওয়াট কিন্তু ভালোই পাওয়ার আনবে। ওইটাই চিন্তা করতেছি যে রিলে লাগাবো কিনা। আসলে রিলে পার্সোনালি আমার রিলে জিনিসটা পছন্দ না, বাইকে এক্সট্রা রিলে লাগানোটা আমার একদমই পছন্দ না। চেষ্টা করবো না লাগানোর, তবে যদি একদম একান্ত লাগাইতেই হয় তাহলে লাগাবো। 50 ওয়াটে কোনো প্রবলেম করে কিনা লাইটটা সেটা ইউজ করি, একটা ইউজার রিভিউ দিয়ে দিব। তো আমি লাইটটা আনতে যাচ্ছি। সো চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমার পরবর্তী ভিডিওসের আপডেটগুলো চলে যায় সর্বপ্রথম আপনার কাছে। অ্যান্ড লাইটটা লাগাবো, ইনস্টল করবো। আচ্ছা ভালো কথা, আমি ভাবতেছি এই ভিডিওর মধ্যে সব কিছু দিয়ে দিব। নোভোসাইড F06, এখন এখানে F06 ছাড়া F06 হচ্ছে 10,000 লুমেন, এর থেকে একটু কম লুমেনে F03 ছিল। F03 প্রাইসও কম, সেই সাথে লুমেনও কম, ওয়াটও কম। ওয়াট কম জিনিসটা ভালো, লুমেন কম জিনিসটা খারাপ, প্রাইস কম জিনিসটা ভালো। তো আমি একটু বেশি আলোর চাচ্ছিলাম, যেহেতু হাইওয়েতে রাইড করি। আমার ফগ লাইট, এক্সট্রা ফগ লাইট লাগিয়ে আসলে ফাইন টাইম খাওয়ার মতো মন মানসিকতা আমার নাই। তাই চাচ্ছিলাম এমন কোনো লাইট যেটাতে ফগ লাইটের ওরকম একটা প্রয়োজন পড়বে না, পড়বে তাও, বাট লাইটটা যত ব্রাইট হয় তত ভালো। তো আজকে সেটাই নিতে যাচ্ছি। রং রোড, রং সাইড। 135 টাকা লিটারে যখন রং মারি তখন ভাই বিশ্বাস করেন কলিজাটা চলে যায়, কি যে বিরক্তটা লাগে। লিটার 135 টাকা, অথচ ওই তেল পুরো আমি রং সাইডে ঢুকছি। আর কে ফোম জি ভাইয়া, এই যে ভোজ্য তেলের গলির ভিতরে ঢুকছি আমি। গলির ভিতরে সাদা মোটরসাইকেল আছে, দেখছেন? সাদা মোটরসাইকেল তো দেখিনি। গলি দিয়ে আমি একটু ভিতরে কি শেষ মাথায় চলে গেছেন নাকি? না শেষ মাথায় না, মাঝামাঝিতে আছি। পিছনে ফিরেন, পিছনে ঢুকলে মানে গলির মুখেই দুটো মুদির দোকান আছে। হ্যাঁ জি, কালো কালার জিক্সার। হ্যাঁ, পিছনে ব্যাক করেন, দেখেন যে একটা 4B আছে সাদা কালার। আচ্ছা ঠিক আছে ওয়েট, ওখানে আসেন, দেখতেছি আপনাকে। ওকে ইয়েস। মেবি এখানে সাদা কালার 4B। ওইখান দিয়ে
সো ফাইনালি গট মাই প্লেস। যাই ভিতরে লাইটটা নিয়ে আসি, দেখি কি অবস্থা না অবস্থা। তো আমি মোটামুটি এখান থেকে F06 যে লাইটটা আছে সেটা নিয়ে নিলাম 2550 টাকা দিয়ে, এখানে থার্ড ফ্লোরে। তারা নিউ স্টার্ট করছে টিভিএস পার্টস বাংলাদেশ নামে, তাদের একটা পেজও আছে। তো ভালোই টুকটাক করে আর কি জিনিসপত্র উঠাইতেছে। খুঁজতে খুঁজতে ফাইনালি বড় বড় দোকানের শপে যে ইয়াগুলা পাইনি, প্রোডাক্টটা পাইনি, সেটা তাদের কাছে পাইছি। আমার কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। তো নিচে যে লাইটটা সেটা হচ্ছে F06 নভো সাইটের 1 ইয়ার ওয়ারেন্টি, পড়ছে আমার হচ্ছে 2550 টাকা। মিরপুরে একটা শপের সাথে কথা হয়েছিল, তাদের এখানে ছিল আবার 2500 টাকা। আমি চাইলে মিরপুর যাই নিয়ে আসতে পারতাম, বাট 50 টাকার জন্য তো জ্যাম ট্যাম ঠেলে তারপর আবার 135 টাকা দামের হকটেন পুড়িয়ে আসলে যাওয়াটা আমি যুক্তিযুক্ত মনে করি দিই, যার কারণে এখান থেকে নিয়ে নিলাম। টিভিএস পার্টস বাংলাদেশ নতুন করছে তারা, তো বিভিন্ন অ্যাক্সেসরিজ তাদের কাছে আছে অলরেডি। আপনাদের আমি চাইলে ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব তাদের পেজের, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং আমি চাইলে উপরে ভিডিও করতে পারতাম, বাট ভিডিও করিনি যেহেতু আমার পরিচিত না। এক্সকিউজ মি ভাইয়া, নাম্বার প্লেট কিন্তু খুলে গেছে, পড়ে যাবে এনি টাইম। তো F06 যে লাইটটা নিয়েছি সেটা দেখেন। সো নোভো সাইটের F06 যে লাইটটা আমি আজকে কিনেছি সেটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। আজকে এই লাইটটাই আনলাম, ঠিক আছে। এটা হচ্ছে নোভো সাইট ব্র্যান্ডের এলইডি লাইট, মডেলটা হচ্ছে F06। এটা হচ্ছে 10,000 লুমেন অ্যান্ড সেই সাথে ওয়াট হচ্ছে 50 ওয়াট। মোটামুটি আমি অনেক রিসার্চ করছি এবং আমার কাছে এইটাই আমার বাইকের জন্য অর্থাৎ জিক্সারের জন্য বেটার পারফরমেন্সের লাইট একটা বলে মনে হয়েছে। এটা লাগাইলে ঢাকার আশেপাশে অনেক জায়গায় উইদাউট ফগ লাইট সুন্দরভাবে কভার করা যাবে। তো আমি লাইটটা খুলে দেখাচ্ছি। লাইটটা খোলার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আসে, এখানে গ্লাভস থাকে দুটা লাইটের কাজ টাচ করার জন্য, জাস্ট গ্লাভসগুলো দেওয়া হয়। তো এটা আমি সাইডে রেখে দিচ্ছি। অ্যান্ড এখানে ম্যানুয়াল আছে একটা নোভো সাইটের, এখানে কীভাবে লাগাতে হবে সেগুলো লেখা আছে, সো এটাও আমি পাশে রেখে দিচ্ছি। আপনাদের বেসিকলি আমি লাইটটা দেখাবো আজকে। অ্যান্ড হিয়ার ইজ মাই লাইট। এটাই হচ্ছে নোভো সাইটের F06। তো এখানে ফ্যান দেওয়া আছে, কুলিং ফ্যান দেওয়া আছে, এবং এইটা আসলে অনেকেই এটাকে মনে করে যে রিলে, আসলে এটা রিলে না, এটা হচ্ছে ড্রাইভার। এটা হচ্ছে ড্রাইভার। এটার কাজ সম্পর্কে আলাদা একটা ভিডিও বানানো যাবে, এত ডিসক্রাইবলি বলা যাবে আসলে। তো বাইকের 4 সকেট অনুযায়ী এটা আর কি দেওয়া আছে। অ্যান্ড বেসিক্যালি আমি রিভিউ করতেছি না, আমি এই লাইটটা লাগাবো। আমার কাছে আমার এক পরিচিত জন এই লাইটটা লাগাইছে, আমার কাছে এটার লাইটের আলোটা খুবই ভালো লাগছে এবং জাস্ট বিকজ অফ দ্যাট এটা আমি চুজ করছি। অ্যান্ড এটা আমার হচ্ছে, আমি বলে দিই, এটা আমার পড়ছে হচ্ছে 2550 টাকা। এটা মার্কেটের প্রাইস আছে, দেখা যায় কিছু জায়গায় আছে, ধরেন মিরপুরে আমি একটা জায়গায় পাইছিলাম 2500 টাকা, কিন্তু স্পেসিফিকলি আমি যখন এটা নেটে সার্চ করি অনলাইন সবগুলোতে দেখাচ্ছে এটা 2700 সামথিং অথবা 2700 টাকা এরকম দেখাচ্ছিল। তো একটু ভ্যারি করবে প্রাইস, জায়গা টু জায়গায় একটু ভ্যারি করবে। লাইটটা আমি আপনাদের দেখাই। একটা বক্সে দুইটা থাকে, তো একটা অলরেডি সেল হয়ে গেছে, অ্যান্ড এটা আমি নিয়ে আসলাম বক্স সহ। এইখানে একটা জিনিস কি, নোভো সাইটের এই যে স্টিকারটা, এই স্টিকারটা আগের মডেলের যত ছিল আর কি নোভো সাইট, প্রত্যেকটার মধ্যে স্টিকারের মাধ্যমে একটা সিরিয়াল নাম্বার দেওয়া হয় এবং এই সিরিয়াল নাম্বার মেনটেন করেই আসলে ওয়ারেন্টিটা রাখা হয়। বলে দেওয়া ভালো যে এটার হচ্ছে 1 ইয়ার ওয়ারেন্টি আছে, এটা আপনার মেমোতে উল্লেখ করে দিবে তারা। এবং এই সিরিয়াল নাম্বারটা যে এটা ছেঁড়া যাবে না, এটা ভুলেও ছেঁড়া যাবে না, এটা ছিঁড়ে গেলে ওয়ারেন্টিটা আমি ক্লেম করতে পারবো না। তো এটা আমার পড়ছে হচ্ছে 2550 টাকা। তো এটা গেল। সাথে এলইডির সাথে হ্যালোজেন পার্কিং লাইটটা খুব অকওয়ার্ড লাগে, জাস্ট বিকজ অফ দ্যাট আমি এটা নিয়ে নিয়েছি। এটার দাম বেশি না, এটার দাম বেসিকলি 30 টাকা 40 টাকার মধ্যে 50 টাকার মধ্যে এটা পাওয়া যায়।
যে কোথাও এই ধরনের পার্কিং লাইট, এটা আমি ব্লু কালার নিছি। বাইক যেহেতু ব্ল্যাক, ব্লু কালারটা আমি আশা করি এটার সাথে ভালো যাবে। এরপরে আসি ইঞ্জিন অয়েলে। কালকে আমি সার্ভিসিংয়ে যাবো, সো ইঞ্জিন অয়েল নিছি হচ্ছে 10W40 লিকুমলি স্ট্রিট। এটা নিলাম, এটা ফার্স্ট টাইমের মতো ইউজ করবো, দেখি এটা রিভিউ কেমন এবং এটা অবশ্যই আপনাদের জানাবো। সেই সাথে জিক্সার একটা প্রবলেম হচ্ছে হর্ন, মারাত্মক বাজে হর্ন, যার কারণে আমি মিন্ডার D70 একটা হর্ন নিয়ে নিয়েছি। তো এটা পড়ছে হচ্ছে 700 টাকা লিকুইমলি, অ্যান্ড এইটা 400 to 450-র মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো বেসিক্যালি এই কয়েকটা ইকুইপমেন্ট আজকে নেওয়া হয়েছে এবং এইটা ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তাহলে কালকে ইনস্টল করে ফেলবো। সো ব্যাক টু দ্য মেইন ভিডিও। সো এটা ছিল বেসিক্যালি লাইটটা 10,000 লুমেনের। তো এটা লাগাইটাকে ওভারঅল একটা ভিডিও বানাবো এক্সট্রা করে, F06 কেমন কী হাবিজাবি যা আছে সব কিছু নিয়ে। সো বেসিক্যালি এটাই ছিল ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমার পরবর্তী ভিডিওসের আপডেটগুলো চলে যায় সর্বপ্রথম আপনার কাছে। সো ইনশাল্লাহ দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে সেফ, স্টে হেলদি অ্যান্ড অলওয়েজ রাইড উইথ সেফটি গিয়ার্স। অলওয়েজ মাই ব্রাদার্স, পিস।